হ্যালো বন্ধুরা, রঞ্জিতার ঘরোয়া রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি চিকেনের নিয়ে এলাম। প্রথমে আমি চিকেনটা সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, তেজপাতা, একটু সর্ষে তেল দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। এবার আমি আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। তোমাদের কাছে ছোট্ট অনুরোধ থাকলো, শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। এইভাবে চিকেনটা রান্না করলে খেতে খুব সুস্বাদু হয়। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তোমরা এইভাবে করে দেখতে পারো। এই চিকেনটা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খেতে খুব ভালো লাগে। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, একটু জয়িত্রী দিয়ে মশলাটা আমি ভেজে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি পেঁয়াজটাও লাল করে ভেজে নেব। রসুন থেতো করে দিয়ে দিলাম পরিমাণ মতো, সেটাও একসঙ্গে ভেজে নিচ্ছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ ভাজা আমি আলাদা করে তুলে রাখব, ওইটা আমি পেস্ট করে দেব। এবার আমি মেখে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এভাবে আমি ভালো করে কষিয়ে নেব। এবার যে পেঁয়াজ ভাজাটা পেস্ট করে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি চিকেনের সঙ্গে ভালো করে আবারও কষে নেব। এইভাবে আমি কিছুক্ষণ ধরে ভালো করে মশলাটা কষে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। একটা টমেটো দিয়ে দিলাম, টমেটোটাও আমি একসঙ্গে ভালো করে কষে নিচ্ছি। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে। এবার আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। অনেক রকমভাবে চিকেন রান্না করা যায়, তবে আজকে আমি এইভাবে করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কষানো হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখো চিকেনের কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি ভালো করে আলু চিকেন সিদ্ধ হওয়ার জন্য। চিকেনটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো। এই দেখো এরকম হয়েছে, দেখতে এরকম হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। যদি রেসিপিটা ভালো লাগে তোমরাও করে খেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।